Disclaimer. ले कभी तो हाँ पूरा पेट्रोल ले लूँगा मतलब ना कौन और फोन ना फोन कौन अरे ওটা খাড়া ফোনটা वो उधर जा आप दिबे দিবেন কি শালা গায়ে ঘাড় ফাটি দাও শালা কাজ করে গাড় মার শালা দিবেন নি आई बड़ा तो देखा नहीं था ফোনটা লাগাই দাও लगा फोन काम भांगे दो एक बार লাগাই যাবে একটা কান্টি দিয়েছি তাও হয়নি তারপর শালা না কত যে খাই কে যায় এক কানি মদ খাই ঢুকাইতে হবে এক দুটো অবস্থা সিমেডি করার পরে আমারে শালাকে শুধু মদ দাও उठाइए ना হ্যালো হ্যাঁ বে একটা যে দিয়ালি যে তোনকে হ্যাঁ ঢুকিলে তো না ঢুকিলে পুরা ঢুকিলে হ্যাঁ শালার বেটা দুটো আছে সিমেন্ট বস্তার কাজ করছো আর মানে যে 1000 টাকার মদ খেয়ালিস মানে একটা হাজিরি দিলে মানে ভালো হতো না হ্যাঁ যাইরি রাখ যাইরি আন্টি আছো আন্টি একটা আন্টি দিব আমি একটা বিয়ারলে খাবো কাট এই কবকটা লাগতে বাতু ফটাস করে খুলি দাও বকটা ফেলে দিলে কি কেমন লাগে তিনটা টন লিয়াছি আচ্ছা গেলা আছে এটা আগরে আবার গেলা লইছো এমনি ঘরে লোক বকে রে কোনঠাই থেকে যায় আর কি দাও আমি যে মেরে লেগে কি আর লাগবে আবার আমরা মালিককে উঠকা শুধু তো নেই তো মালিক মানে লেবার তাহলে তো কাজটা ভালো হবে আমার গেলে তো কাজ হবে আচ্ছা বলে এই বিয়েটা পুরো চিতা করে বিয়াটাকে আমাকে রাখতে দাও না তোকে রাখতে হবে না আমি তোমার ধরে নিয়ে আমাকে রাখতে আচ্ছা দে না হে মারা ভালো কথা না হবে তো হ্যাঁ তুই তো রেখে দে ভাই যাবো আমার কাছে কোনটা লিয়াছি আমি তো পরে দাও বানা এখানে কি কিরকম দাদা মাল দিছ ও বাতা দিয়া তুই এটা মাল খামাতি মালিক লোক যে আর কি করব কত গরিব হইছে তো কথা বললে কি হতো বর করছিস কত টাকা গেছে তোরে জানো তাহলে খোলা বাতাটা কি কষা করলে ভালো এই বৃহস্পতিবার কষা হবে দিতে কষা হবে তাহলে অন্য ছোলা বাজাটা কিছু নাই মারা তাহলে দোকানে মালিক রকম চিন্তা করবো লে তোনকে জ্বালা আমও খেলে রিলে নে তো লে তালা চিয়াস বিয়ার সাথে একটু বিয়ে আগে লালেছে নে নীতি একটু এই খোল দিচ্ছি ইচ্ছা মিছি আর মারা পরে কাজ হতে পারবে না খোলা বাতাটা মানে মদ খাওয়া দিতে ইচ্ছা মিছি দিয়ে আর কি করবি কত পরে একদিন মাংস খাবি দেবো যা মানে যাটে নে পরে আরে বৃহস্পতিবার কি করবি কত তোনকে জ্বালা এমনি কি যে করবো আরে একটু দেখবি তো না অনেকদিন যাইনি খিচাড়ি পেটা দেখেছি কি কোন হচ্ছে এই যে কি করি তাই যে কি করবো কোনো মাথায় ঢুকে নিয়ে হ্যাঁ কিন্তু কি করু রেডি আমাকে কোয়াইলে তো কি আবার আরে একটু কম বেশি হয়নি মদ খাবো আমি খাই আমার ঘরের লোক জানে না না হবে না একটু তুমি অতটা খাড়ু করে যা না হ্যাঁ আমি দাদাকে ডেকে লইব যা না কি এটা করবে কাকে ডেকে লইছ মারা দাদাকে ঠিক আছে তোকে দেখে নিব আমি যা মারা ডেকে লইলা মারা দেখ দাও খেলুড়ি দাও যা আমি দাদাকে ডেকে লিখে দেব যা মারা ঠিক আছে যা কি মজা দেখ যা তো কাকে ডেকে লইবি যা তুই না কাকে ডেকে লইবি যা দাদাকে যখন ডেকে লইব তোকে মুখ যখন বন্ধ থাকবে ঠিক আছে দেখে নিবি ঠিক আছে তুই কথা করে শুনুন ঠিক আছে দাদাকে ডেকে লিখে মারা আমাকে মারা कर मेरे को जानता नहीं है ये আমাকে মারা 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 আমাকে দাদা রে আমাকে যদি মারছে ধরে এটা আমার পিছনে মেরে ফোন করে আমাকে বলে মারে দেখবো না গালে করে মারছে আমাকে মারছে বসি দেখবো কিরকম মারছে দেখবো আমাকে পিছো দাদা ওই তো পুষে দিতে কি হয় দেখো
মদ খা। মদটা খাইতাম কত বড় দাদা আছে আমাকে দেখবো ভাই কত বড় দাদা আছে দিশারি গেলে তো খাবো। দিশারি গানে শুরু করবো। এ শালা আইসা কোন চদনার বেটা আইসা দেখ লাঠিয়ে দিলে বোতল আইসে আর কি কইছে বোতল কানে ফুটবে তো বোতল ভেঙে আর গানে পুড়ে দেবো। দেখা যায় দেখা যাচ্ছে তা খা। লে। কত কত বড় মাইকা লাল আছে আইসু। কত বড় কি আছে দেখবে ও কি বিজনেসম্যান নাকি ওই মারা দে না একটু দিয়া। নেশা নেশা কেটে যাচ্ছে মারা। আমার ভাই নাম দাঁড়া আছে মারামারি করবো আইসো বাচ্চা আমাকে। no, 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 no. তুমি তিন লোক মিলে মারছি আমাকে। আমি এসে বলি, কি করু আমাকে ধরে মারে রে। মোবাইল টোবাইল ছেড়ে দেবে যে। আমাকে মারা ইন্ডিয়া মোবাইল ভাই। মদ রয়েছে দাদা। ওই জিনিস দুটা লিয়াছিলি আমি উনকে তাকে এক প্যাক দিলে কি হতো? কি হতো আজ মারা মোবাইল টোবাইল ব্যাগ লিয়ে কি কইবে? আমার ঘরে তো বকে রে আমার প্রচুর কি করবো আমি সেই শালাটা কাজ পাইছি। যে খাই গেছে আমি তাকে খুঁজেও পাই না কি বসেছি কি করবো খাই গেছি সন্ধ্যা হতে গেল এই মোবাইল আবার ফের তার তরকে দেবো পিটবে নাকি তো ঠিক নেই। পিটবে তো মনে হয় টাকা দিলে এক কানি বেশি খরচা হবে না। যদি খেলবো আরো কি হতো? ওইটাতে ভাবে মদ খাওয়া গানে বসেছি। কইছিল আমি কি একটা কাজ হয়নি আমি তাকে একটু দিয়ে দিই ধরে কি হতো এবার মোবাইল দিয়ে কি করবো? মদ খাওয়া গাড়িটা ভোটা লিখি হাতে বাড়িতে পড়তে আর ঘরে যে বকা দেওয়া ঘরে তো প্রচুর বকে ওই মদ খাই না মদ খাই না ঘরে বসে ঘর দেখাতে দেখি তুই যা তুই যা আমি যেতে তুই যা কখনো যাবো তো ঘর দিয়ে পিটে বা ডাং ডাং লাগলে এসে ছড়া কি করবো কত বড় তার তো পায়ে হাতে পড়ে নিয়ে আসতে হবে কি করবো আবার আসবে মোবাইল হবে না ডাক্তার যদি একটু মদ খেয়ে বসে আর কি করবো আমাদের বিমল কথা আমাদের মায়ু তখন কি নেতা আছে বাইরে গেল না বাইরে থেকে আমাকে মারছে ও মারছে আমাকে আমাদের হলো বিমল কথা আর খাবো না আর খাবো না আর আমাকে মালিক আছে মালিক ভুল হইতে আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করাবেন এবং আপনারা সবাইকে শেয়ার করে দিবেন শেয়ার করবেন লাইক করবেন এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট যদি ভালো লাগে একটা গান ভাঙা লাইক দেবেন ইনাকে একটু দেখবেন আপনারা বন্ধুরা আমাদের নিউজ চ্যানেলে ইউটিউবে হিরো গান ভাঙা একটা লাইক যদি দেবেন ভালো লেগে থাকে আপনাদের লাইকটা কমেন্টটা
আর শেয়ারটা করবেন।